একটুও মিথ্যে বলিনি জানো। সেদিন সত্যিই ধরা পড়ে গিয়েছিলাম অলকানন্দার চোখে। তুমি মেঘ হয়ে পাহাড় ছোঁবে বলে নিশ্চিম আকাশের শূন্য ঠিকানায় উড়ো চিঠি লিখেছিলে বেখেয়ালে। হঠাৎই দমকা হাওয়ায় ইতস্তত ছড়িয়ে গেল তোমার সুবর্ণ পত্রখানি এঁদো গলির ধুলো পথে, আর অজান্তেই ভিজে গেল আমার বেপরোয়া চশমার জলকাঁচ। জানো, ভীষণ বকা খেলাম তার কাছে। ও বলল, সারা দিন ধরে মোবাইলে চোখের কি আর দোষ বলো। নিভৃতে ভিজে যাচ্ছিল আমার চোখের পাতা, ঝাপসা হয়ে আসছিল চারিধার। হ্যাঁ, আমি কাঁদছিলাম গোপনে। চিরকালই মৃদু সুখের স্বপ্নগুলো আমার কাছে দূরবর্তী চাঁদের মতো, স্পর্শহীন অনুভবের মতো। জানো কথা, দক্ষিণের রুদ্ধ জানলাটা আমার বড় আপন। আমার উচাটন মন নির্জনতার প্রেমিক, আর বিষাদ মাখা ঢেউগুলো সেই অপরাগ একাকিত্বের প্রতীক। আজ মান, যশ, খ্যাতি, স্বাচ্ছন্দ্য সবই অল্প বিস্তর জুটেছে এই বিড়ম্বিত ভাগ্যে। তবু ভীষণ একটা অপ্রাপ্তি আজও তাড়া করে বেড়ায় নষ্ট ছায়ার মতো। পার হয়ে যাচ্ছে অন্তর্নীল জীবনের এক একটা ধুলোবালি মুহূর্ত। ফুরিয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছি ক্লান্ত বিকেলের অতলান্ত ছায়ায়। প্রকৃতির নিয়মে বসন্ত এসেছে যথারীতি, অথচ আমার বাগানে একটা পলাশও ফোটেনি। কাঁকর বিছানো ছায়াপথে কৃষ্ণচূড়ার ফাঁক দিয়ে ধরা দেয়নি এক চিলতে বাঁকা চাঁদ। আজ রূপলি আলোর বন্যা ভেঙে চুরে দিচ্ছে আমায়। নির্বাক আকাশে প্রতিফলিত হচ্ছে মায়ের স্নেহের আঁচল। হাত বাড়ালেও কিছুতেই ছুঁতে পারছি না জ্যোৎস্নার ঋণ। কথা কলি জানো তো, এত কথা বলার অভ্যেস নেই আমার। তবু তোমার কোলে মাথা রেখে নিজেকে তছ নচ করে ভাঙতে ইচ্ছে করে। বাইরে ঝড় উঠেছে খুব, চারিধারে বালির স্তূপ, মনের গভীরে কঠিন অসুখ। মনে পড়ে খুব মায়ের কথা। সেই তো আমার জীবনের প্রথম অঙ্গীকার। কথাগুলি তোমার মধ্যেও আমি তাকেই খুঁজি, এমনকি পরিচিত সব নারীর মধ্যেও। কিন্তু সব নারী যেমন মীরা হতে পারে না, ঠিক তেমনি সবাই আমার জননী হতে পারে না। মাঝে মাঝে মনে হয় মাতৃত্বই বুঝি নারীত্বের শ্রেষ্ঠ রূপ। তবে জানো তো, মনের কোনায় একটা সংশয়। আচ্ছা, যে রমণী মা হতে পারে না, সে কি তবে নারী নয়? আমার কাছেও তিনি তো সমান মহীয়সী। নারী তো শুধু সন্তান উৎপাদনের যন্ত্র নয়, নারী কোনো দেবী নয়, সেও আমারই মতো রক্ত মাংসের এক দেহ। তাকে ইচ্ছায় কিংবা অনিচ্ছায় স্বামীর শয্যা সঙ্গী হতে হবে। পুরুষতন্ত্রের এমন অসম্ভব নির্দেশও আমি মন থেকে মানি না। আমার কাছে নারী মানে শুধুই মা, স্ত্রী, বোন কিংবা বান্ধবী নয়। আমার কাছে নারী হলো মুক্ত আকাশের দুরন্ত বিহঙ্গ, এক খরস্রোতা আগুন নদী, এক উচ্ছল তরঙ্গ, এক মোহময় স্নেহের স্পর্শ। আর আমার মা আমার ঈশ্বরী। আর আমার বোনেরা অনেকটা যেন
আমারই ছায়া। মনের অসংলগ্ন ভাবনাগুলো কিছুতেই যেন গোছাতে পারি না। সাংসারিক দৈনের অভিজাত্যকে সঙ্গে নিয়ে সম্বৎসর অভাবের সাথে চলত অসম লড়াই। এভাবেই ফুরিয়ে যাচ্ছিল আমার অসম্পূর্ণ শৈশব কৈশোর। দারিদ্র্যের মধ্যে বাবা চাননি আমার লেখাপড়া, তবু মায়ের ঐকান্তিক ইচ্ছেকে পূর্ণতা দিয়ে আর বিড়ম্বিত ভাগ্যের সাথে লড়াই করে আমি হলাম স্নাতক। অভাব তখনও আমার নিত্য সঙ্গী। প্রেম কি, মুগ্ধতা কি, অজানা ছিল আমার কাছে। যৌবনের স্বর্ণালী দিনগুলো কাটিয়ে দিলাম অবহেলায়। অবশেষে অভুক্ত শরীর জানান দিল আমার হৃদয়ের তৃষ্ণা। অলক্ষ্যে প্রেম এলো, অথচ এলো না পূর্ণতা। অবশেষে বরাত জোরে জুটে গেল একটা ভদ্রস্থ চাকরি। অলকানন্দা এলো জীবনের সাথী হয়ে। স্বপ্ন এলো জীবনের আলো হয়ে। তবু কোথাও যেন একটা অপূর্ণতা রয়েই গেল। মান পেলাম, মন পেলাম কি? আসলে দায়বদ্ধতা আর প্রেম বোধহয় বহে যায় দুই খাতে। সেদিন তুমিও আমায় দাম্ভিক, পাষাণ বলে এক প্রকার তিরস্কার করলে। খুব খুব অভিমান হয়েছিল জানো। তোমরা ভাবো পার্থিব দিক থেকে আমি হয়তো খুব সুখী, অথচ সবই পেলাম কাঙ্ক্ষিত সময়ের বহু পরে। সূর্যটা যখন মধ্য গগন থেকে ক্রমশ ঢলে পড়ছে পশ্চিম আকাশে, ঠিক তখন শুধুই আমার দম্ভ ভাঙবে বলে একটা ঝর্ণা তীর তীর করে বয়ে গেল মৌন পাহাড়ের বুক। ঝর্ণাটা নদী হয়ে গেল অলক্ষ্যে। একটা ধূসর পাহাড় আর একটা একলা নদী স্বেচ্ছায় বন্ধু হলো। এরপর পাষাণের গায়ে ফুটলো শত শত বাহারি ফুল। বনফুলের পরাগ মাখা ডানায় রং বেরঙের প্রজাপতি, চারিদিকে স্বপ্নের হাতছানি। তোমার দর্পিত ঠোঁটে কৌশলে এঁকে দিলাম আলোর বন্যা। অভিমানী মেঘ ভাসছিল সমস্ত বিছানা জুড়ে। বৃষ্টি এসে ভিজিয়ে দিচ্ছিল আমার চোখের পাতা। ঠিক তখনই এক বেয়াক্কেলে অধিকার বোধে কিংবা ক্ষণিকের আবেগে চেয়ে ফেললাম আকাশ কুসুম কবিতা তোমার একান্ত অভিরূপের জন্য। তুমিও ভেজা ডানায় ভর করে উড়ে এলে আমার বুকের পাঁজরে, লিখে ফেললে হাজার বছরের কবিতা। শূন্য পড়ে রইল সেই সোনার পিঞ্জর। অতঃপর আগুন নদীর ঢেউ ধুয়ে দিল তোমার কবিতার খাতা। ভেঙে গেল আমার সুখ স্বপ্ন। কথাগুলি তুমি নীরব ব্যথা হয়ে রয়ে গেলে দুঃখ ছোবে বলে লোকচক্ষুর অগোচরে। আর আমি আবারও অলীক স্বপ্নের অপেক্ষায়।